falling on my head for his bed. Nothing seems to fit. বৃষ্টি মানেই আকাশ থেকে জলধারার বর্ষণ। তবে ইতিহাস বলে কখনো কখনো আকাশ থেকে জলধারার বদলে নেমে এসেছিল মাকড়সা, ব্যাঙ, মাংস, এমনকি মাছও। ইতিহাসের বিচিত্র সেসব বৃষ্টিপাতের কথা শোনাতেই আজকের আয়োজন মাকড়সা বৃষ্টি। 2013 সালের কথা। ব্রাজিলের শহর সান্তো অ্যান্তোনিও দা প্লাতিনায় পথচারীদের উপর হঠাৎ করেই কোথা থেকে যেন মাকড়সা এসে পড়ল। যেই না তারা আকাশের দিকে তাকালো তখনই তাদের চোখ কপালে ওঠার দশা, কেননা আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ছিল শত সহস্র মাকড়সা। কিন্তু কিভাবে এটা সম্ভব? সারা বিশ্বে প্রায় 40,000 মাকড়সা প্রজাতির মধ্যে 23টির মতো প্রজাতি সমাজবদ্ধ হয়ে বসবাস করে। এদের এক একটি কলোনিতে রয়েছে হাজার হাজার মাকড়সা। কলোনির সদস্যরা একত্রিত হয়ে জাল বুনতে থাকে। মাটির থেকে গাছের শীর্ষদেশ পর্যন্ত বিস্তৃত জালগুলো কখনো কখনো 6 তলা ভবনের সমান উঁচু হয়। শক্তিশালী বাতাসের আঘাত সেই জালগুলোর সাথে মাকড়সাগুলোকেও উড়িয়ে নিয়ে যায়। এরপর হাওয়ার বেগ কমে গেলে আস্তে আস্তে আকাশ থেকে টুপটাপ করে পড়তে থাকে মাকড়সাগুলো। ব্যাঙ বৃষ্টি। 1873 সালে যুক্তরাষ্ট্রের কানসাস নগরীতে ব্যস্ত নগরবাসী সেদিন ঝড়ো আবহাওয়ায় আকাশ থেকে নেমে আসতে দেখেছিল অগণিত ব্যাঙ। আশ্চর্যজনক বিষয় ছিল যে ঘটনাস্থলের কাছাকাছি তেমন কোনো জলাশয়ই ছিল না যেখানে এত ব্যাঙ থাকতে পারে। বিশেষজ্ঞদের ধারণা হয়তো শক্তিশালী কোনো টর্নেডো ব্যাঙগুলোকে তাদের আবাসস্থল থেকে উড়িয়ে নিয়ে এসেছিল। পরবর্তীতে কাছে এসে তার শক্তি হ্রাস পেয়ে যায়। তখনই শহরের নাগরিকেরা তাদের জীবনের অন্যতম অদ্ভুত একটি ঘটনার সাক্ষী হতে পেরেছিলেন। মাংস বৃষ্টি। 1876 সাল। ঘটনাস্থল যুক্তরাষ্ট্রের কেন্টাকির অলিম্পিয়া স্প্রিংস। মিসেস অ্যালান ক্রাউচ বাড়ির বাইরে দাঁড়িয়ে টুকটাক কাজ করছিলেন। হঠাৎ তার মনে হলো তার পাশে নরম কিছু একটা পড়ল উপর থেকে। তাকিয়ে দেখলেন মাংসের টুকরো। এরপর টুপটাপ মাংসের বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টিতে মোটামুটি তার উঠানটি মাংসে ভরে গেল। মাংসগুলো গরুর বলে মনে হয়েছিল মিসেস ক্রাউচের কাছে, কিন্তু পরিষ্কার আকাশ থেকে কেন এভাবে বৃষ্টি হবে, তাও আবার মাংসের, সেই রহস্য উদ্ধার করতে পারলেন না তিনি। গবেষক দল সেখানে কার্টিলেজ, পেশি টিস্যু এবং ফুসফুসের টিস্যুর অস্তিত্ব খুঁজে পেয়েছেন, কিন্তু আকাশ থেকে পড়া কোনো কিছুর মাঝে প্রাণীদেহের টিস্যু আসে কিভাবে? টিস্যু এবং ফাইবারের সেই জিনিসগুলো আসলে এসেছিল একদল শকুনের পাকস্থলী থেকে, যারা কিনা স্বেচ্ছায় বমি করেছিল মিসেস ক্রাউচের বাড়ির উপর। কেন্টাকিতে আসলে এমন 2টি প্রজাতির শকুন ছিল যারা প্রতিরক্ষা কিংবা নিজেদের হালকা করার জন্য এভাবে বমি করে দিত। হলুদ রঙা বৃষ্টি। 1975 সালের কথা। এক নৃতাত্ত্বিক গোষ্ঠীর মং জনগণ দাবি করে যে বিমান থেকে তারা এক প্রকার তৈলাক্ত হলুদ বর্ণের পদার্থ তাদের ঘরের চালে পড়তে দেখেছে। এই জিনিসকেই তারা হলুদ রঙা বৃষ্টি বলেছিল। অদ্ভুত সেই জিনিসটির সংস্পর্শে আসার কিছুদিনের মধ্যেই তাদের শরীরে নানাবিধ সমস্যা দেখা দিতে শুরু করে, এমনকি কেউ কেউ মারাও গিয়েছিল। এইরকম হলুদ রঙা বৃষ্টির কথা শোনা গিয়েছিল 1979 সালে, যখন আফগানরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল। কম্বোডিয়ার খেমার গোত্রের উপরও একই আক্রমণ চালানো হয়েছিল। এই আক্রমণ আসলে চালিয়েছিল কারা? যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে জানায় যে সোভিয়েতরা টাইকোথেসিন মাইকোটক্সিন নামক বায়োলজিক্যাল ওয়েপন ব্যবহার করে এমন কাজটি ঘটিয়েছে। সোভিয়েতদের পক্ষ থেকে এমন কিছু করার কথা অস্বীকার করা হয়। তাই এই হলুদ বৃষ্টি কোন দেশের পক্ষ থেকে ঝরেছিল তা বলা মুশকিল। পাখি বৃষ্টি। 2010 সালের শেষ দিন ছিল সেদিন। আনুমানিক 5000 ব্ল্যাক বার্ড সেদিন আরকানসাসের আকাশ থেকে ঝরে পড়েছিল। পাখিগুলোর অধিকাংশই হয় মারা গিয়েছিল, নয়তো ছিল মৃত্যু পথযাত্রী। পাখিগুলো চরম আতঙ্কিত ছিল কোনো একটা বিষয়ে। আরকানসাসে নতুন বছরের আগমনকে ঘিরে চতুর্দিকে আতশবাজির মেলা বসেছিল তখন। বিস্ফোরণের শব্দে আতঙ্কিত পাখিরা তখন যে যেদিকে পারে ছুটে পালাতে শুরু করে। প্রাণের ভয়ে পাখিগুলো বাড়ি, গাড়ি, এমনকি সরাসরি মাটির দিকেও উড়ে গিয়েছিল। মাছ বৃষ্টি। 1967 সালে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার মার্কসভিলে এমন অদ্ভুত ঘটনার দেখা মেলে। 2 থেকে 9 ইঞ্চি দৈর্ঘ্যের মাছগুলো প্রায় প্রতি বর্গমিটারে একটি করে পড়েছিল। বিজ্ঞানীদের মতে ঘূর্ণিঝড় যদি অত্যধিক শক্তিসম্পন্ন হয় এবং তা কোনো জলাশয়ের উপর দিয়ে অতিক্রম করে, তাহলে তার সাথে সেখানকার মাছগুলোকে বাতাসের টেনে নিয়ে যাওয়া অস্বাভাবিক কোনো ঘটনা নয়। পরবর্তীতে যখন ঝড়টির শক্তি কমে আসে তখনই ঝরে পড়তে থাকে মাছগুলো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের লিখে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।